এবিএস নাই না থাক রিং লাগাইছে ইন্দোনেশিয়ান একটা পিক আপ দেন না সিজ করবো রে ভাই আওয়াজ ঠিক করবা গেলে ইঞ্জিন ফাটানো লাগবে ভাই সরি ভাই ইটস অফ করেন 28,000 চলছে না 28,000 হয়েছে। এটা একটি R15 ভার্সন 3 ইন্দোনেশিয়ান ভার্সন। এই বাইকটি এত পরিমাণ রাফ চালানো হয়েছে যেটা আপনারা ইতিপূর্বে সাউন্ডটি দেখে বুঝতে পেরেছেন যে এটা কী পরিমাণ রাফ ইউজ করা হয়েছে। তো এই বাইকটির স্টান্ট করা হয়েছে, তো বাইকটি দেখেন উপরে অনেক কিছু কালার মালার করা হয়েছে যার কারণে আপনি হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু এটার পাদানিটা দেখেন যে পাদানিটা দেওয়া আছে, পাদানি শুধু আপনার ক্ষয়ে গেছে, এটা ফুট রেস্ট বলা হয় যেটাতে পা রাখা হয়। তো এটা ইঞ্জিন কোয়ালিটি খুবই বাজে, তো ইঞ্জিন ওভারহোলিং ছাড়া এটা সাউন্ড মানে ঠিক করা কোনোভাবে পসিবল না। তো এই দেখেন পাদানিটা, তো এই হচ্ছে অবস্থা। ইঞ্জিনেশন ভার্সন কিন্তু অনেক ভালো একটা বাইক, তো এটা সব কিছু শেষ করে দিয়েছে, ইভেন এটা অ্যাক্সিডেন্ট করছে। আপনারা বলতে পারেন যে ইঞ্জিনেশন ভার্সন ব্যান শক অ্যাবজর্বার এমন কেন, তো এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট করার ফলে ইঞ্জিনেশন ভার্সনের শক অ্যাবজর্বারের দাম অনেক বেশি, যার কারণে এটা টেলিস্কোপ সাসপেনশন লাগিয়েছে উনি সামনে, এবং যার কারণে এটা এবিএস নাই। এটা ইঞ্জিনেশন ভার্সন যার কারণে এবিএস নাই, কিন্তু এখানে শক অ্যাবজর্বার লাগানো হয়েছে টেলিস্কোপ, মানে ইন্ডিয়ান ভার্সনটা। এই জন্য অনেকে ভালো করে না দেখলে এটা বুঝতে পারবে না যে আসলে এটা কোন ভার্সন, মানে ইন্দোনেশিয়ান ভার্সন নাকি ইন্ডিয়ান ভার্সন। তো এই ছিল বাইকটি, তো আপনারা বাইকটি সেফলি রাইড করবেন। ধন্যবাদ।